ওয়েলকাম টু এ টু জেড অটোমেশন ইঞ্জিনিয়ারিং। এ টু জেড অটোমেশন ইঞ্জিনিয়ারিং এই গেটটিতে রিমোট কন্ট্রোল মোটর সিস্টেম সেট করেছে। এই গেটটির হাইট ছিল প্রায় 27 ফিটের মতন, ওয়াইড প্রায় 30 ফিটের মতন। এই বিশাল আকৃতির গেটটি ম্যানুয়ালি অপারেট করতে, ম্যানুয়ালি ওপেন ক্লোজ করতে অনেক কষ্ট হতো। এই জন্য এখানে অটোমেটিক সিস্টেমটি সেট করা হয়েছে। এটি সেট করা হয়েছে এবিসি লেদার সেট করা হয়েছে। এটি একটি ইন্ডাস্ট্রিয়াল গেট। তো টোটাল সিস্টেমটির সাথে রয়েছে 3 ইয়ার্স ওয়ারেন্টি। এটা রিমোটের মাধ্যমে এবং ম্যানুয়াল সুইচের মাধ্যমে অপারেট করা যায়। রিমোটের মাধ্যমে 100 ফিট দূর থেকে অপারেট করা যায়, আর ম্যানুয়াল সুইচ আছে, ম্যানুয়াল সুইচ দিয়ে ওটা অপারেট করা যায়। আমাদের অ্যাড্রেস প্লট 20, রোড 2, সেনপাড়া, মিরপুর 10, ঢাকা। আমাদের ফোন নাম্বার 01902 600 700। ওয়েব অ্যাড্রেস www.a2zauto.com। আমরা এছাড়াও নতুন নতুন বিভিন্ন ক্রিটিক্যাল ডিজাইনের গেটও তৈরি করি। সেন্সর ডোর আছে, গ্লাস সেন্সর ডোর। এছাড়াও গেট অটোমেশন রিলেটেড অনেক কাজ করে থাকি।